হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের একটা নতুন ধরনের পাখির খাবারের সম্পর্কে কিছু বলবো। এই পাখির খাবারটা আমি কিন্তু ইউজ করি, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। আপনারাও অ্যামাজন, ফ্লিপকার্টে এটা পেয়ে যাবেন। আমি কোনো পেড প্রমোশন করছি না, এটা জাস্ট আমি ট্রাই করি, আমার পাখিদের খাওয়াই, তাই জন্য আপনাদের সামনে তুলে ধরেছি। এইটা ড্রাই ফ্রুট দিয়ে তৈরি, মানে ড্রাই অ্যাপেল, ড্রাই গ্রেপস, বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল দিয়ে তৈরি। দেখুন, একটা সাপ্লিমেন্টারি বলতে পারেন, যেটাতে আপনাদের পাখিদের মাল্টিভিটামিনের ঘাটতির পূরণ হবে এবং পাখিরা খুব হেলদি থাকবে এবং পাখিদের গায়ের রং খুব সুন্দর থাকবে, স্কিনটা খুব ভালো থাকবে, চকচকে লাগবে এবং খুব সব দিক দিয়ে এদের হেলথ ভালো থাকবে। তাই আমি ট্রাই করি, আপনারাও ট্রাই করবেন আর দেখি আপনাদের পাখিরা খুব হেলদি থাকবে, তাই ট্রাই করতে পারেন।